এই যে কাতলটা, এই যে বড় সাইজের একটা রুই মাছ। এই ভাই একটু ধরেন তো ভাই। এই যে আজকের মাছটা সামনে সামনে ভাই বিশাল একটা মাছ ধরলেন, সেই রকম একটা শট হয়েছে। ওয়েলকাম টু বাংলাদেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা মাছ শিকারে চলে এলাম গাজীপুরের পুবাইলে অবস্থিত ভাদুনের বিদ্যুৎ ভাইয়ের পুকুরে। এখানে আজকে যেই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এই খেলায় আমাদের ফজলু ভাই, এই যে দেখতে পাচ্ছেন, ফজলু ভাই পাশাপাশি দুটি মাছা নিয়েছেন। তো আমরা ওনার সাথে মাছ শিকারে এসেছি। দেখতে পাচ্ছেন উনি মাছ শিকারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই পুকুরে অনেক বড় বড় ব্ল্যাক কাপ, রুই, কাতল ইত্যাদি মাছ আছে। আমরা আজকে সারাদিন ফজলু ভাইয়ের সাথে থাকবো, ওনার মাছ শিকার উপভোগ করব, আমরাও মাছ ধরবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি চমৎকার হতে চলেছে। দেখতে পাচ্ছেন ফজলু ভাই পুকুরে বড়শিটি ফেললেন। ওই পারে দেখতে পাচ্ছেন অনেক শিকারি বসেছেন। এই পুকুরে মোটামুটি 30টি মাচা দেওয়া আছে। 30 মাচায় আজকে খেলা হচ্ছে। আমরা দেখি এখান থেকে আমরা আজকে কি ফলাফল নিয়ে যেতে পারি। মাছে সম্ভবত মাছ, হ্যাঁ মাছ খাচ্ছে, খেয়েছে, টান দিয়েছেন ফজলু ভাই। দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন মাছ, হ্যাঁ হ্যাঁ এটি একটি বড় মাছ। মাছটি সুতা টেনে নিয়ে যাচ্ছে হুইল থেকে। এই যে দেখতে পাচ্ছেন ঝড়ের গতিতে সুতা নিয়ে চলে যাচ্ছে মাছ পুকুরে। আমাদের শিকারী ফজলু, উনি দক্ষতার সাথে মাছটিকে খেলার চেষ্টা করছেন। এই পুকুরে আমাদের ধারণা যে কোনো একটা বড় ব্ল্যাক কাপ মাছই হিট হয়েছে, কারণ ব্ল্যাক কাপ মাছগুলো সাধারণত এই সুতার টান থেকে বোঝা যায় সবচেয়ে বড় মাছগুলো হচ্ছে ব্ল্যাক কাপ। এই যে দেখতে পাচ্ছেন মাছটি ওঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে হুইল থেকে, এখনো সুতা নিচ্ছে মাছ। বিদ্যুৎ ভাইয়ের পুকুরের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাছগুলো বেশ শক্তিশালী, যথেষ্ট শক্তি করে। এখানে আজকে 12,500 টাকার টিকিটের খেলা। সকাল থেকে শিকারীরা এখানে খেলছেন। আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না, মেঘলা আকাশ, তার উপর একটা নিম্নচাপের প্রভাব ছিল। তো মাছের খোট আমরা খুব কমই পেয়েছি। তারপর যে কটা মাছ আমরা পেয়েছি তার মধ্যে আমার সম্ভবত এই যে এখন যে মাছটা খেলছে এটাই হবে সবচেয়ে বড় মাছ। এতটা কষ্ট করে কোনো মাছ তুলতে হয়নি। তো মাছের শক্তি দেখেই আমরা ধারণা করতেছি মাছটা একটা বড় মাছ। দেখতে থাকুন বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব যে মাছটি কত বড়। আমাদের এই শিকারী ফজলু ভাইয়ের সাথে ওনার সহকারী হিসেবে আছেন মোবারক ভাই, আর ওনার পাশে দেখতে পাচ্ছেন আরেকজন আছেন, উনিও এই দোনো মাছাই আমরা আজকে খেলছেন ফজলু ভাই। পুকুরে আশেপাশে প্রচুর দর্শক আছেন, খেলা উপভোগ করছেন। এই যে এইখানে পাশাপাশি মাছে খাচ্ছে, টুকটাক খাচ্ছে। বড় মাছ দেখুন, এই পর্যায়ে এসেও সে সুতা টেনে নিয়ে যাচ্ছে হুইল থেকে, কোন শিকারি কন্ট্রোল করার চেষ্টা করছেন। এই মাছগুলো সাধারণত বেশ সময় নিয়ে খেলতে হয়। এখানে আরেকটা বিষয় আছে,
এখানে 2 কাটার খেলা, 2 কাটার ভাষা খেলা। যদি 8 কাটা বা 10 কাটার খেলা হয় তাহলে মোটামুটি কনফিডেন্স থাকে যে মাছটা ছুটবে না, বা বড় মাছ হলে সেটা কোনো অবস্থাতেই পালাতে পারবে না। কিন্তু 2 কাটার খেলায় রিস্ক থেকে যায়, একটা কাটা খেলো আরেকটা কাটা যদি সাপোর্ট না দেয় তাহলে 1 কাটার উপরেই মাছটা থাকে। এই জন্য এই মাছগুলো তোলার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হয়, আর সেটাই আমাদের শিকারি করে যাচ্ছেন। উনি চেষ্টা করছেন মাছটাকে যেন কোনো অবস্থাতেই ফসকে না যায়, এই জন্য ধীরে ধীরে উনি মাছটাকে খেলে ওঠানোর চেষ্টা করছেন। বড়শি দিয়ে মাছ ধরার এই শখটা এমন একটা শখ, প্রতি সপ্তাহের শেষে শুক্র শনিবার এলেই মনটা অস্থির হয়ে থাকে কোনো একটা শিকারের স্পটে যাওয়ার জন্য, শিকার করা বা শিকার দেখা বা শিকারের সাথে। এই যে মাছটি দেখতে পাচ্ছেন নেট হয়ে গেল, শিকারীদের সাথে সময় কাটানো বেশ উপভোগ করি। অনেক বড় মাছ, অনেক বড় একটি মাছ। এটি একটি ব্ল্যাক কাপ দেখতে পাচ্ছেন। এই যে মাছটি এটা মাছই ধরছেন। ফজলু ভাই নেট শো একটু আলগে দেন। ফজলু ভাই বিশাল একটা মাছ ধরলেন, সেই রকম একটা শট হয়েছে। ওয়েলকাম টু বাংলাদেশ। ওয়েলকাম টু বাংলাদেশ। বিশাল মাছ মাশাআল্লাহ, অনেক বড়। ভাই কয় কেজি হবে ভাই? প্রথম শিকারটি শেষ হলো। এবারে আমরা দেখি আবারও ফজলু ভাই প্রস্তুতি নিচ্ছেন। তিনি ওনার টোপটা তৈরি করছেন। টোপ আজকে খুব সাধারণ টোপ। এখানে দেখতে পাচ্ছেন উনি ডিম রুটি দিয়ে টোপটা তৈরি করছেন। টোপে প্রচুর পরিমাণে ডিম দেওয়া হয়েছে, আর যেই পাউরুটিটার সাথে কিছু তুলা দিয়ে সেটাকে সফট করে বানানো হয়েছে। আরও একটি শিকারের জন্য প্রচেষ্টা, দেখি আমরা পরের শিকারটি কেমন হয়। এখানের পানিটা অনেকটা পানির উপরে যেই হলুদাভ যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত পানি থেকে এসছে। যাই হোক, ভাদুনে আমরা ইতিপূর্বে ভাদুনের আরও অনেক ভিডিও দেখিয়েছি। আমরা এই স্পটটা গাজীপুরের মধ্যে 3টা জায়গার আমরা খুব দেখতে পাচ্ছেন মাছে খেয়েছে এবং টান দিয়েছেন এবং মাছটি সিপে আটকে গেল। শিকারির সিপে মাছটি আটকে গেল। ফজলু ভাই মাছটিকে খেলছেন। দেখতে থাকুন বন্ধুরা, এটা আমরা দেখতে থাকি। আশা করছি আরেকটা বড় মাছ আটকেছে। এই মাছটি নিয়ে ফজলু ভাই খেলছেন। গাজীপুরের মধ্যে যে কজন শিকারী আছে তাদের মধ্যে আমরা মহসিন ভাইয়ের কিছু ভিডিও আমরা দেখেছি, আপনারা খুব পছন্দ করেছেন, অনেক ভিউ হয়েছে, অনেক লোকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর ইনিও একজন সিনিয়র শিকারী, গাজীপুরের খুব দক্ষ এবং সিনিয়র শিকারী হচ্ছেন এই ফজলু ভাই। ওনার ভিডিওগুলো মানুষ খুব পছন্দ করে। আজকে আমরা ওনার সাথেই শিকারে আছি। দেখতে পাচ্ছেন উনি ইতিমধ্যে একটি বেশ বড় সড়ো সাইজের একটা ব্ল্যাক কাপ উনি ধরেছেন। এখন ওনার সিপে আরেকটা মাছ আছে, উনি খেলতেছেন, মাছটাকে ওঠানোর চেষ্টা করতেছেন। যে কথা বলছিলাম, মহসিন ভাই এবং আর এই ফজলু ভাই, এই দুজন শিকারী, দুজনেই গাজীপুরের সিনিয়র শিকারী। দুজনের হাতেই বেশ বড় বড় মাছগুলো শিকার হয়। এর আগে আমরা আপনাদেরকে মহসিন ভাইয়ের বেশ কিছু ভিডিও দেখিয়েছিলাম, সেগুলো আমাদের এখানে আপনারা প্রচুর পছন্দ করেছেন। এই যে মাছটিকে অনেক কাছে নিয়ে আসা হয়েছে, আমরা দেখার চেষ্টা করি মাছটি। এটা অনেক বড় মাছ, অনেক বড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাছটি কোনো অবস্থাতে ভাসানো সম্ভব। হ্যাঁ, এই যে দেখতে পেয়েছি মাছটি অনেক বড় মাছ, মাছের সাইজই বলে দিচ্ছে। মাছের এই খেলা একটা অত্যন্ত চমৎকার আনন্দদায়ক মুহূর্ত কাটানো সম্ভব হয় যতক্ষণ আমরা এই শিকারের সাথে জড়িত থাকি।
খুব ভালো লাগে। আমার সাথে যারা থাকেন, আমার সাথে আমি যে সমস্ত শিকারীদের সাথে থাকি, তারা খুবই উৎফুল্ল থাকেন এবং খুব মজা করে তারা সময়টা পার করেন। এটা খুবই ভালো লাগে আমার কাছে। যাদের মাছ ধরা, যাদের শখ, তাদেরকে অনুরোধ করব আপনারা কমেন্টে জানান আপনারা এই ছোটোবেলায় মাছ কী ধরনের মাছ ধরেছেন, বা মাছ ধরার কোনো ভালো অভিজ্ঞতা থাকলে আপনি কমেন্টে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন। আমি ছোটোবেলায় খুব মাছ ধরতাম, যখনই সময় পেতাম মাছ ধরতাম। আর এখন তো মাছ ধরা খুব একটা সম্ভব হয় না, তারপরও যখনই সুযোগ পাই, ছুটি পাই, অবসরে আমি ঠিকই মাছ ধরা এবং মাছ শিকারের সাথে যে কোনোভাবে জড়িয়ে দেখতে পাচ্ছেন মাছটাকে উঠানো হয়েছে। এটা একটা বড় সাইজের একটা ব্ল্যাক কাপ। এই যে মাছটিকে এখন নেটে রাখা হবে। আমরা পরপর দুটো মাছ শিকার দেখলাম, কিন্তু সারাদিনে আরও অনেক মাছ শিকার করেছেন ফজলু ভাইরা, সব তো দেখানো সম্ভব না। আমরা সবশেষে যখন মাছগুলো উঠানো হলো তার একটা চিত্র দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ভাই একটু ধরুন, এই যে আজকের মাছটা সামনে সামনে এই বড় ব্ল্যাক, বিশাল ব্ল্যাক কাপ, বিশাল ব্ল্যাক কাপ, বড় ব্ল্যাক কাপ, আর বড় বিশাল, এর থেকে বড় আছে। এটা একটা বড় ব্ল্যাক কাপ মাছ। এই মাছটাই আমরা দেখিয়েছি উঠানোর সময়। এটা আজকের দিনের সবচেয়ে বড় শিকার করা মাছ। এছাড়াও এখানে রুই মাছ, কাতল মাছ সহ আরও বিভিন্ন মাছ আছে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ। বিশাল বড় রুই, কাতলটা ধরেন না, দেই ভাই এদিকে। এই যে কাতলটা ধরতে পারতেছেন না। এই যে ঠিক আছে, ঠিক আছে।